অ্যামাজন জঙ্গল নামটি শোনামাত্রই একটি গা ছমছমে রহস্যময় বনাঞ্চলের কথা মনে পড়ে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত পৃথিবীর এই বৃহত্তম বনাঞ্চল সম্পর্কে জানার জন্য মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই। এই ভিডিওতে আমরা জানব অ্যামাজন জঙ্গলের অবস্থান ও আয়তন, ভয়ঙ্কর সব প্রাণী, উদ্ভিদ এবং জঙ্গলের রহস্যময় পরিবেশ সম্বন্ধে। বন্ধুরা, রহস্যময় পৃথিবীর নিত্য নতুন সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রায় 9টি দেশ জুড়ে বিস্তৃত পৃথিবীর বৃহত্তম এই অ্যামাজন বনাঞ্চল। প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত বনাঞ্চলটির 60% আছে ব্রাজিলে, 13% আছে পেরুতে এবং বাকি অঞ্চল বলিভিয়া, কলম্বিয়া, গায়ানা, ইকুয়েডর, ভেনেজুয়েলা, ফরাসি গায়ানা ও সুরিনাম এর মধ্যে বিস্তৃত। এত বৃহৎ হওয়ার কারণে অ্যামাজন বনাঞ্চলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন জঙ্গলে রয়েছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী ও উদ্ভিদ। অ্যামাজন জঙ্গলে এমন সব বিরল প্রজাতির প্রাণী রয়েছে যা পৃথিবীর আর কোথাও তাদের দেখা মেলে না। প্রায় 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 428 প্রজাতির উভচর প্রাণী, 378 প্রজাতির সরীসৃপ এবং 85 লাখ প্রজাতির পোকামাকড় রয়েছে এই বনাঞ্চলে। পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সাপ অ্যানাকন্ডা রয়েছে অ্যামাজন জঙ্গলে। বিষহীন এই অ্যানাকন্ডা সাপগুলি লম্বায় প্রায় 23 থেকে 28 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন সর্বোচ্চ 200 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। সাধারণত স্ত্রী সাপগুলি পুরুষদের তুলনায় লম্বা ও ভারী হয়ে থাকে। এরা বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী যথা হরিণ, কেইম্যান, মাছ, গিরগিটি এমনকি জাগুয়ার পর্যন্ত শিকার করে থাকে। এছাড়া অ্যামাজনের ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে রয়েছে পয়জন ডার্ট ফ্রগ, জাগুয়ার, ইলেকট্রিক ইল, পিরহানা মাছ, র্যাটেল স্নেক, বুলেট আন্ট ইত্যাদি। এছাড়া বিরল প্রজাতির প্রাণীদের মধ্যে রয়েছে জায়ান্ট অটার, যা সমগ্র অ্যামাজন বনাঞ্চলের মধ্যে মাত্র 2000 থেকে 5000টি রয়েছে। বোল্ড উকারি, এটি এক ধরনের স্তন্যপায়ী প্রাণী। এরা হিংস্র প্রকৃতির হয়ে থাকে। গ্রে উলি মানকি, এরা অ্যামাজনের ঘন জঙ্গলের মধ্যে বিচরণ করে থাকে। এরা লম্বায় 18 থেকে 25 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। গোল্ডেন লায়ন ট্যামারিন, এরা নিরীহ এবং কিউট প্রকৃতির হয়ে থাকে এবং লম্বায় 8 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। পিগমি মার্মোসেট, আকৃতিতে এরা খুবই ছোট হওয়ায় এদের পকেট মাঙ্কিও বলা হয়। সান মার্টিন টিটি মাঙ্কি, এরা খুবই বিপন্ন প্রজাতির মাঙ্কি। পেল হেডেড সাকি মাঙ্কি, এই বানরগুলি লাফাতে খুবই পারদর্শী। এরা সর্বাধিক 30 ফুট পর্যন্ত লাফ দিয়ে শিকারের হাত থেকে পালাতে পারে। আম্বার ফ্যান্টম বাটারফ্লাই, এদের ডানাগুলি স্বচ্ছ এবং লাল বর্ণের হয়ে থাকে। ম্যাকাও, এই পাখিগুলি বৃহৎ আকৃতির এবং খুবই কালারফুল হয়। এরা সাধারণত বড় বড় গাছের উঁচু স্থানে বাসা বাঁধে। গুইনান কক অফ দ্য রক, এরা দেখতে খুবই সুন্দর হয়। এদের দেহের ওজন 200 থেকে 220 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং লম্বায় 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত হয়। হর্জিন, পাখিদের মধ্যে এগুলি ব্যতিক্রম। এদের অ্যামাজন নদী অববাহিকার আশেপাশে দেখা যায় এবং লম্বায় এরা 20 থেকে 25 ইঞ্চি পর্যন্ত হতে পারে। কেইমান, এরা অ্যামাজনের সব থেকে বড় কুমির, লম্বায় 15 ফুট পর্যন্ত হয়ে থাকে। এরা খুবই হিংস্র হয়। কারাচামা, এরা এক ধরনের বিলুপ্ত প্রায় ক্যাটফিশ। অ্যামাজন নদীতে এদের দেখা যায়। পরিবেশ দূষণের কারণে এরা আজ একটি বিপন্ন প্রাণী। এই ছিল অ্যামাজন জঙ্গলের প্রাণীদের নিয়ে সংক্ষেপে কিছু কথা। সমগ্র অ্যামাজন বনাঞ্চলটিতে প্রায় 3900 কোটি বৃক্ষ রয়েছে এবং প্রায় 16,000 প্রজাতির উদ্ভিদ রয়েছে এই জঙ্গলে। বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে আবৃত বেশিরভাগ অংশ চিরহরিৎ। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয় কারণ পৃথিবীর সমগ্র অক্সিজেনের 20% এই বন থেকে উৎপন্ন হয়। অ্যামাজন জঙ্গলের বিখ্যাত ও বিরল প্রজাতির উদ্ভিদগুলির মধ্যে হল হেলিগোনা, এটি হ্যাঙ্গিং লবস্টার নামেও পরিচিত। এর উজ্জ্বল বর্ণময় রং পাখি ও পোকামাকড়কে আকৃষ্ট করে। অর্কিড, এর ফুলগুলি পৃথিবীর সবথেকে বড় ফুলগুলির মধ্যে একটি। প্যাশন ফ্লাওয়ার, অ্যামাজনের আদিবাসীরা ব্যথা নিরাময় হিসাবে এই ফুলের পাপড়িকে ব্যবহার করে থাকে। এছাড়া এই বনাঞ্চলের উল্লেখযোগ্য উদ্ভিদগুলো হলো জায়ান্ট ওয়াটার লিলি, ব্রোমলিড, কফি প্ল্যান্ট, রাবার ট্রি, পয়েন্সটিয়া, মাঙ্কি ব্রাঞ্চ ভাইন, স্যাপোডিল্লা, পিচার প্ল্যান্ট, কাপোক, ব্রাজিলিয়ান নাট ইত্যাদি। অ্যামাজনের মধ্য দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী সহ সমস্ত অ্যামাজন বনাঞ্চলটির গুরুত্ব অপরিসীম। সমগ্র পৃথিবীর বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে বিশ্ববাসীর জন্য অক্সিজেনের যোগান দেওয়া এই বনাঞ্চলটি একদিকে যেমন পশু পাখিদের আবাসস্থল, অন্যদিকে পরিবেশের ভারসাম্যকে বজায় রাখতে এর গুরুত্ব অপরিসীম। বন্ধুরা,
এই ছিল অ্যামাজন বনাঞ্চল নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।